নমস্কার বন্ধুরা, সোনা মার্কেট ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি সব সময়। আজকে আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রিলড ফিশ। তার জন্য লাগবে রুই মাছ। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা কাতলাও নিতে পারেন, পাশা মাছও নিতে পারেন, ভেটকিও নিতে পারেন। আমার কাছে রুই মাছ ছিল, আমি রুই মাছ দিয়েই করব। আর এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এটা আছে গরম মশলা, চাট মশলা, নুন। আর এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা পেস্ট করা। নিয়েছি পাতিলেবু আর নিয়েছি কারি পাতা। এবারে আমি রেসিপিটি স্টার্ট করছি। আমি এই রেসিপিটা আজকে মাইক্রোওয়েভে করব। তো প্রথমে এই মাছগুলো আমি এই বাটিটাতে নিয়ে নিচ্ছি। নিয়ে এই মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দেব। তারপরে এই পেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এই কারি পাতাগুলো। লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেব ভালো করে। গ্রিল ফিশ অ্যাকচুয়ালি মাইক্রোওভেনে খুব ভালো হয়, যার জন্য আজকে মনে হলো একটু মাইক্রোওভেনে করি। আর দিয়ে দেব একটু তেল, সামান্য। এইবারে এই ফিশটাকে আমরা ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা কি 2 ঘন্টা আপনাদের টাইম অনুযায়ী আপনারা রেখে দিতে পারেন। আপনাদের যদি কোথাও জলদি মনে হয় যে জলদি করতে হবে, তো আপনারা 1 ঘন্টা অ্যাটলিস্ট এটাকে ম্যারিনেট করে রাখলে মানে এই মাছের মধ্যে যে মশলাটা ঢুকবে খুব সুন্দর টেস্ট আসে। না হলে কিন্তু সেই টেস্টটা আসে না। তো আপনারা পারলে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন, কভার করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। ভালো করে ম্যারিনেটটা করবেন যাতে মশলাটা মাছের মধ্যে ভালো করে ঢোকে। বন্ধুরা, আমি আরেকটা ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। আমি একটু লেমন জেস্ট করে রেখেছিলাম, সেই লেমন জেস্টটাও এর মধ্যে দিয়ে দেব। এরপরে আমার ম্যারিনেশন কমপ্লিট। আমি এবার এটাকে কভার করে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। আমাদের 1 আওয়ার ম্যারিনেশন হয়ে গেছে। এরপরে আমি এই র্যাকটা নিয়ে নিয়েছি, এটি হাই গ্রিল র্যাকটা আমি নিয়েছি। এরপরে এর মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে দেব। এরপরে আমি এই মাছগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি এটা মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। আমি এটা এরকমভাবে সেট করব, নিচের একটা রাখবো আর গ্রিল স্ট্যান্ডটা এখানে এরকমভাবে রেখে দেবো। এরপরে আমি মাইক্রোওভেনটাকে বন্ধ করে মাইক্রোওভেনটা আবার স্টার্ট করব। দেখুন, এটা গ্রিল মোড করা আছে আর মাইক্রো মোডও আছে। তো আমি প্রথমে এটা গ্রিল আর মাইক্রো মোডে যেহেতু হবে, তার জন্য আগে আমি প্রথমে সেটিংটা করে দিই।
এই দেখুন গ্রিল মোড আর মাইক্রো মোডে চলে এলো। এরপর আমি মাইক্রোতে 360-তে এই পাওয়ারে দিলাম। এরপরে আমি টাইম দেব 15 মিনিটস। টাইম হয়ে গেছে। এবার আমি স্টার্ট করে দেবো। সো দেখুন আমাদের হচ্ছে গ্রিল ফিশ। তো 15 মিনিটস হোক। দেখুন আমাদের 15 মিনিটস কমপ্লিট। এরপরে আমি মাছের এই সাইডটা উল্টে দেব। প্রচুর গরম হয়ে গেছে, আমি একটা কিছু দিয়ে আগে ধরি। এই দেখুন কেমন হয়েছে। এরপরে আমি এই মাছগুলো উল্টে দেব। এত সুন্দর নরম হয়েছে মাছগুলো, আর এত সুন্দর গ্রিলিংটা হয়েছে এক সাইডে, আর গন্ধ মনে হচ্ছে আমি কোনো রেস্টুরেন্টে গেছি। এখানে এই মাছগুলোর উপরে হালকা করে একটু অয়েল ব্রাশ করে দেবো। একটা আবার মাইক্রোওয়েভে প্লেস করে দেবো। এরপরে আমি আবার 15 মিনিটসের জন্য এটাকে দিয়ে দেবো। গ্রিল এটা কনভেকশন চলে আসবে। এই যে গ্রিল প্লাস মাইক্রো 360 15। চলো আমাদের কমপ্লিট। দেখি আমাদের মাছ কেমন হলো। গ্রিল ফিশের যেই গ্রেভিটা ছিল, যেটা দিয়ে ম্যারিনেট করেছিলাম, যেই ম্যারিনেট মশলাটা ছিল, সেই মশলাটা আমি মাইক্রোওয়েভ মোডে 900 পাওয়ারে 8 মিনিটসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই দেখুন মশলাটা হয়ে গেলে আমি দেখাবো জিনিসটা কি হয়। দেখুন গ্রেভিটা আমি মাইক্রোওয়েভ করে নিয়েছি। এরপরে গ্রেভিটা আমি এই মাছগুলোর উপরে সুন্দরভাবে দিয়ে দেবো। আমাদের গ্রিল ফিশ উইথ গ্রেভি রেডি হয়ে গেছে। সো আপনারাও ঘরে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন, একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকদিন চলে আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা করতে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।